এক ছিল গরিব কৃষক, তার নাম ছিল করিম। ছোট্ট একটা মাটির ঘরে মা বাবাকে নিয়ে তার সংসার। জমি বলতে কিছুই ছিল না। প্রতি বছর অন্যের জমিতে চাষ করতো সে, মাথার ঘাম পায়ে ফেলে কাজ করত, কিন্তু জীবনে কখনো সুখ আসেনি। তবু মনটা ছিল সোনাভরা। আরও কোনো কষ্ট দেখলে চুপ চুপ থাকতে পারতো না। একদিন ভোরে করিম বনের ধারে পানি আনতে গেল। হঠাৎ সে দেখতে পেল এক ঝিলের পাশে এক অপরূপ সুন্দরী কাঁদছে। তার গায়ে রূপালী পোশাক, মাথায় নরম পালকের মুকুট, একদম পরীর মতো। করিম সাহস করে কাছে গিয়ে জিজ্ঞেস করলো, আপনি কে? এত ভোরে এখানে একা কাঁদছেন কেন? মেয়েটি চোখ মুছে বলল, আমি পরিজগতের বাসিন্দা। আমার নাম রূপসী। ভুল করে মানুষের জগতে এসে ঝিলের পানি ছোঁয়ায় আমার ডানা ভিজে গেছে। এখন আমি আর উঠতে পারছি না। করিম দেরি না করে তার চাদর দিয়ে পরীর ডানা মুছে দিল, আগুন জ্বালিয়ে গরম করে দিল। রূপসী ধীরে ধীরে সুস্থ হলো, কিন্তু ফিরেও গেল না। সে করিমের সরলতা, দয়া আর নির্লোভ মন দেখে মুগ্ধ হয়ে গেল। দিন যেতে লাগলো। রূপসী মানুষের মতোই করিমের বাড়িতে থাকতে লাগলো। কেউ জানতো না সে একজন পরী। করিমও ধীরে ধীরে তাকে ভালোবাসতে লাগলো, কিন্তু কখনো মুখ ফুটে বলেনি। কিন্তু সেও ভয় পেত, যদি করিম তাকে পরী জেনে দূরে সরিয়ে দেয়। একদিন করিম অসুস্থ হয়ে পড়ল। জ্বর আর দুর্বলতা, সে বিছানা ছেড়ে উঠতে পারল না। রূপসী সারাদিন পাশে বসে থাকতে উদ্দিত খাওয়াতো। তখন করিম ভাঙা গলায় বলল, তুমি যদি চিরদিন আমার পাশে থাকো, আমি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ হতাম। রূপসীর চোখে জল চলে এলো। সে বলল, আমি তো চিরকাল থাকতেই চাই করিম। তুমি জানো আমি কে? না, জানি না, কিন্তু আমি জানি তুমি আমার জন্য দুনিয়ার সেরা মানুষ। রূপসী তখন নিজের পরিচয় দিল। করিম কিছুক্ষণ চুপ করে থাকলো, তারপর বলল, তুমি যদি আমাকে ভালোবাসো, তাহলে আমি দুনিয়ার সব ভয় ভুলে গিয়ে তোমার পাশে থাকবো। রূপসী তার পরিজগতের রানীর কাছে অনুরোধ করলো করিমকে বিয়ে করার জন্য। রানী প্রথমে রাজি না হলেও রূপসীর ভালোবাসা আর করিমের সততা দেখে সে অনুমতি দিল। রূপসী ও করিমের রাজকীয় বিয়ের আয়োজন করা হলো পরিজগতেই। পরীরা তাদের আশীর্বাদ করলো, ফুলে ফুলে সাজানো হলো পুরো বন। করিম তখন পরীদের জগতে গিয়ে তাদের একজন হয়ে উঠল, তবে তার মানসিক গুণ কখনো হারায়নি। এই গরিব কৃষকের কাহিনী আজও বন, নদী, ঝিলের ধারে বাতাসে ভেসে বেড়ায়। যারা সত্যিকারে ভালোবাসা বোঝে, তাদের কাছে করিম আর রূপসীর গল্প একটা জীবন্ত স্বপ্নের মতো।